Deprem oluyor. Çok şiddetli bir deprem oluyor şu anda. Çok şiddetli bir deprem oluyor. প্রচণ্ড ভূমিকম্পে যখন পুরো টিভি স্টেশন কেঁপে উঠল তখনও তিনি কথা বলছেন, অতিথিদের সাথে আলোচনা করছেন সংবাদ নিয়ে। ঘটনাটি এমন ছিল বলেই সারা বিশ্বে আলোচনায় আসেন মেলটেম বোজবেয়োগ্লু। গত ২৩ এপ্রিল একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে তুরস্কে, ফলে ইস্তাম্বুল শহরের ভবনগুলি কেঁপে ওঠে। সেই মুহূর্তে সিএনএন টার্কে সংবাদ প্রচারের সময় জোরে সোরে কেঁপে ওঠে তাদের স্টুডিও। Çok şiddetli bir deprem oluyor. İstanbul'da hissedilen çok şiddetli bir deprem oluyor. সে সময় সিএনএন টার্কের উপস্থাপিকা মেলটেম বোজবেয়োগ্লু সরাসরি সম্প্রচারের সংবাদ পর্যালোচনা করছিলেন অতিথির সাথে। ভূমিকম্পের সময় ৩২ বছর বয়সী এই উপস্থাপিকার চোখে মুখে আতঙ্ক ফুটে ওঠে, তবে মুহূর্তেই সামাল দেন পরিস্থিতি। সরাসরি সম্প্রচারকালেই জানান এমন অভিজ্ঞতা তার জীবনে প্রথম, এবং আতঙ্কিত কণ্ঠেই এই মুহূর্তে ভূমিকম্প হচ্ছে তা দর্শকদেরও জানান। তার কাঁপা কাঁপা কণ্ঠে দর্শকদের শান্ত থাকার অনুরোধ করেন তিনি। এ সময় মায়ের খোঁজ নিতেও ভুলেনি। সরাসরি সম্প্রচারকালেই মায়ের খোঁজ নিতে সহকর্মীকে ২ বার অনুরোধ জানাতে দেখা যায়। উপস্থাপনায় বাধা পড়ায় দর্শকদের কাছে ক্ষমা প্রার্থনাও করেন তিনি। উপস্থাপিকার এমন পেশাদার আচরণের প্রশংসা করছে বিবিসি, আল জাজিরা সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম। নিউজ ডেস্ক, হ্যালো বাংলা।